আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটি নতুন পিসি বিল্ড ভিডিও নিয়ে হাজির হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আজকের পিসি কিন্তু আমি গেমিং পিসি বিল্ড করব। আজকের পিসি বিল্ডটি এবং পুরো ফুল পিসিটি বিল্ড হবে ইন্টেলের প্রসেসর দিয়ে। এবং আজকের এই গেমিং পিসিতে আপনি এই পৃথিবীর যে কোনো গেম, এই ওয়ার্ল্ডের যে কোনো গেম, যত বড় গেমই হোক না কেন, সেই গেমটি আপনি খেলতে পারবেন 1080p রেজুলেশন এবং 60 fps এর মাধ্যমে। জি হ্যাঁ, এবং বিল্ডটির প্রাইস হচ্ছে মাত্র 84,500 বা 85,000 টাকা। 85,000 টাকার মধ্যে কিন্তু আপনি 1080p গেমিং করতে পারবেন 60 fps এর সাথে এই পৃথিবীর যে কোনো গেম। জি হ্যাঁ, এই পৃথিবীর যে কোনো গেম আপনি খেলতে পারবেন। তো এই পৃথিবীর যে কোনো গেম বা বড় বড় গেমগুলো খেলার জন্য কিন্তু অনেকে 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা, ইভেন 8 থেকে 10 লাখ টাকা অনেকজন খরচ করে। কিন্তু আমি এত বাজেটে না যেয়ে একদম কম বাজেটের মধ্যে কিভাবে আপনারা বেস্ট একটি গেমিং পিসি বিল্ড করতে পারবেন এবং এই পৃথিবীর যে কোনো গেম 1080p রেজুলেশনে এবং 60 fps এ খেলতে পারবেন, এটাই দেখাবো। তো কিভাবে এই পিসিটি বিল্ড করবো এবং কি কি কম্পোনেন্ট থাকছে আজকের এই ভিডিওতে এবং পিসি বিল্ডে কি কি কম্পোনেন্ট লাগবে সেটাই দেখাবো পুরো ভিডিও জুড়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করি। তো প্রথমে আসছে ভিডিও শুরুতে প্রসেসর। তো প্রসেসরটি আমি কি ইউজ করেছি? প্রসেসরটি আমি ইউজ করেছি ইন্টেল কোর i5 13400F। জি হ্যাঁ, আমি এফ ভার্সন ইউজ করেছি। এফ ভার্সন ইউজ করার মানে হলো এটার মধ্যে কোনো বিল্ট ইন গ্রাফিক্স নেই। জি হ্যাঁ, যে প্রসেসরে ইন্টেলের যে কোনো প্রসেসরে গ্রাফিক্স থাকে, কিন্তু যে প্রসেসরে লাস্টে এফ লেখা থাকে সেটাতে কিন্তু গ্রাফিক্স থাকে না, এটা আপনারা সবাই জানেন। আর এই প্রসেসরটি চুজ করার কারণ হলো যে প্রসেসরে এফ থাকে সেই প্রসেসরের দামটাও কিন্তু একটু কম থাকে, যেহেতু বিল্ট ইন গ্রাফিক্স থাকে না এজন্য। তো আমি এই প্রসেসরটি ইউজ করেছি কোর i5 13400 একটি প্রসেসর। এবং এই সিপিইউটিতে কিন্তু আপনি 10টি কোর এবং 16টি থ্রেড পেয়ে যাবেন। জি হ্যাঁ, 10টি কোর এবং 16টি থ্রেড পেয়ে যাবেন, যেটা কিনা আপনাকে গেমিংয়ের পাশাপাশি এডিটিংয়েও অনেক অনেক সহায়তা করবে। এটা বলার বাইরে, আপনি যে কোনো ধরনের লাইভ স্ট্রিম যে কোনো সময় আপনি এই পিসিটি দিয়ে করতে পারবেন 10টি কোর এবং 16টি থ্রেড থাকার কারণে। এবং এটার যে বেস ক্লক আপনি পেয়ে যাবেন 4.60 GHz থেকে বুস্ট ক্লক পেয়ে যাবেন আপনি 5.10, মানে 5.10 GHz পর্যন্ত। যদি আপনি ওভারক্লক করেন তাহলে 5.10 পর্যন্ত কিন্তু আপনি বুস্ট দেখতে পারবেন। কারণ গিগাহার্জ যত বেশি হবে আপনার প্রসেসরের পারফরমেন্সও কিন্তু অনেক ভালো হবে। তো এই দিক দিয়ে কিন্তু এই প্রসেসরটি কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই এবং দামের দিক দিয়েও মাত্র 24,500 টাকার মধ্যে আপনারা কিন্তু এই প্রসেসরটি পেয়ে যাবেন। আপনারা যদি দেখেন তাহলে মার্কেটে অ্যাভেলেবেল 24,000 বা 23,000ও পেয়ে যেতে পারেন। তো আপনারা যদি এখান থেকে ক্রয় করেন, এখানে 24,500 টাকা রেট দেওয়া আছে, আপনারা চাইলে কথা বলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখন 24,500 টাকা এখানে রেট দেওয়া আছে। খুবই ভালো একটি প্রসেসর আমার মনে হয় এই 24,500 টাকার মধ্যে বেশ একটি প্রসেসর। এবং কোর i5 13400 একটি নতুন আপডেট প্রসেসর 2023-এর। আশা করি আপনারা কোনো সময় যদি এই প্রসেসরটি ইউজ করেন কোনো সময় আপনি নিরাশ হবেন না। এই প্রসেসরটির জন্য আপনার ডে টু ডে লাইফের যত ধরনের কাজ থাকবে এগুলো তো কমপ্লিট ইজিলিভাবে করে দিবে। আপনার এডিটিং থেকে শুরু করে গেমিং পর্যন্ত যত ধরনের আপনার চাহিদা থাকবে সব কিছু এই প্রসেসর পূরণ করতে পারবে। জি হ্যাঁ, প্রসেসরটি নিয়ে একটু বেশি কথা বলে ফেললাম, কারণ প্রসেসরটি এত ভালো, এটা কথার যদি বলা শুরু করি তাহলে এটা শেষ করা পসিবল হবে না। এটার অনেক ভালো দিক আছে এই প্রসেসরটি। তো যে প্রাইসটি এখানে দেওয়া আছে এই প্রাইসে খুবই জাস্টিফাই করে এই প্রসেসরটি। আপনারা চাইলে এই প্রসেসরটি নিতে পারেন। আমার কাছে খুবই ভালো লেগেছে এই প্রসেসরটি, কোর i5 13400F। জি হ্যাঁ, এই প্রসেসরটি আপনি নিতে পারেন। এটা কিন্তু 4.60 GHz এর বেস ক্লক, যেটা কিন্তু খুবই ভালো। এরপর আমি কি ইউজ করেছি, এরপর আমি মাদারবোর্ড কি ইউজ করেছি। মাদারবোর্ড আমি MSI কোম্পানির মাদারবোর্ড ইউজ করেছি, MSI Pro B70MP DDR4 13 জেনারেশনের একটি মাদারবোর্ড। যে মাদারবোর্ডে আপনি 12 জেনারেশনেরও যে প্রসেসরগুলো থাকে সেগুলো সাপোর্ট করাতে পারবেন। জি হ্যাঁ, এখানে 12 জেনারেশন এবং 13 জেনারেশন এই দুটো প্রসেসরই কিন্তু আপনি এখানে সাপোর্ট করাতে পারবেন। এবং এটি একটি মাইক্রো ATX মাদারবোর্ড। জি হ্যাঁ, এটি একটি মাইক্রো ATX মাদারবোর্ড, কিন্তু ATX মাদারবোর্ডের ভিতরে
ভিতরে যে যে ফিচারগুলো থাকে এই মাইক্রো এটিএক্সেও কিন্তু সব ফিচারই আপনি পেয়ে যাবেন। এমন না যে আপনি এটিএক্স মাদারবোর্ড নেবেন এবং গেমিংয়ে কিন্তু আপনি এফপিএস বেশি দেখতে পারবেন বা রেজুলেশন বেশি দেখতে পারবেন, এমন কিন্তু কোনো কিছুই না। সামান্য কিছু পোর্টের ব্যাপার স্যাপার থাকে, এগুলো বেশি থাকে এটিএক্স মাদারবোর্ডে এবং মাইক্রো এটিএক্সে একটু কম থাকে, এগুলি আর কিছু না। এছাড়া কিন্তু এই মাদারবোর্ডটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এমএসআই যেহেতু একটি জনপ্রিয় কোম্পানি, আপনারা সবাই জানেন এমএসআই এর নাম, যারা যারা কম্পিউটার ব্যাপারে ধারণা আছে এমএসআই এর কোম্পানির সম্পর্কে মোটামুটি সবারই জানার কথা যে এটা কেমন কোম্পানি। এবং এই মাদারবোর্ডটিও কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 বছরের, 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন মাদারবোর্ডটির মধ্যে। এবং 12 এবং 13 জেনের দুটি প্রসেসর আপনি সাপোর্ট করতে পারবেন। আপনি যদি 12 জেনেরও কোনো প্রসেসর নেন এই মাদারবোর্ডটির ভিতরে ইজিলি সাপোর্ট করতে পারবেন। আর 13 জেন তো এখানে দেওয়া আছে, 13 জেনেরও আপনি ইজিলি সাপোর্ট করতে পারবেন। এই মাদারবোর্ডের মধ্যে কোনো সমস্যা হবে না। 4টি র্যাম স্টিক দেওয়া আছে, ডুয়েল চ্যানেলের আপনি 2টি যদি র্যাম স্টিক লাগান তাহলে ইজিলি খেলতে পারবেন। আর চাইলে 4টিও লাগাতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু আমি বাজেট কাট করার জন্য আমি 2টি র্যাম স্টিক ইউজ করেছি, এটা আমি সামনে বলছি। এবং মাদারবোর্ডটির মধ্যে কিন্তু অনেক ভালো ভালো ফিচার আছে, আপনার যত ধরনের ফিচার দরকার হয় সব ধরনের ফিচার এখানে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, তো মাদারবোর্ডটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য আমি এই মাদারবোর্ডটি আপনাদের জন্য সিলেক্ট করেছি। মাদারবোর্ডটির দাম 16,600 টাকা। জি হ্যাঁ, মাদারবোর্ডটির দাম কিন্তু 16,600 টাকা। এই 16,600 টাকার মধ্যে আপনি মাদারবোর্ডটি পেয়ে যাবেন। আপনারা তাদের সাথে, দোকানদারের সাথে কথা বলে 16,600 থেকে যদি কিছু কমাতে পারেন সেটা আপনারই লাভ হবে। তো যখন মার্কেটে যাবেন একটু দামাদামি করে ক্রয় করবেন, আপনার জন্য বেটার হবে। ঠিক আছে, তো এরপরে আসছে গ্রাফিক্স কার্ড, যেটা কিনা এই ভিডিওর মেন জিনিস, এই পিসি বিল্ডের মেন জিনিস, যেটা দিয়ে আপনি গেমিং করবেন, এটাই হলো এই ভিডিওর মেন জিনিস, গ্রাফিক্স কার্ড। এটা নাই তো গেমিং বলতে কিছুই নাই আমি যেটা মনে করি, কারণ গেমিংয়ের সবচেয়ে মূল হাতিয়ারই হলো গ্রাফিক্স কার্ড। এবং আমি গ্রাফিক্স কার্ডটি কি ইউজ করেছি দেখতে পাচ্ছেন এখানে, MSI GeForce GTX 1660 সুপার। জি হ্যাঁ, 1660 সুপারের গ্রাফিক্স কার্ড কিন্তু এখানে ইউজ করা হয়েছে। 6GB গ্রাফিক্স কার্ড দিয়ে কিন্তু আমি ইউজ করেছি এবং আজকের পিসি বিল্ডে আমি এই গ্রাফিক্স কার্ডটি ইউজ করতে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন এই গ্রাফিক্স কার্ডের আর কি বলবো, এই গ্রাফিক্স কার্ডের কথা কিছু বলারই নাই, কারণ এই গ্রাফিক্স কার্ডটি দিয়ে অনেক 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 পিসি বিল্ড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই গ্রাফিক্স কার্ডের কথা বলতে গেলে কথার শেষ হবে না, কথা বলতেই থাকবো, সারা রাত পারও হয়ে যেতে পারে। কারণ এই গ্রাফিক্স কার্ডের যে বেঞ্চমার্কগুলো আছে, গেমিংয়ের যে বেঞ্চমার্কগুলো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা পাওয়ারফুল একটি গ্রাফিক্স কার্ড এটা এর বাজেট অনুযায়ী। এই বাজেটটি আপনি এখানে 28,500 টাকার মধ্যে এই গ্রাফিক্স কার্ডটি কিন্তু এখন পেয়ে যাবেন। আর এই গ্রাফিক্স কার্ডটিও কিন্তু আপনি ভালো ওয়ারেন্টি পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর বেশি কিছু বলবো না, GDDR6 এর একটি গ্রাফিক্স কার্ড, একদম আপডেট, মার্কেটে আপডেট একটি গ্রাফিক্স কার্ড এটা। তো 1660 সুপার আপনারা এটা দেখতে পারেন। আর যদি আপনার একটু বাজেট বেশি থাকে তাহলে আমি বলবো 2060-তে যেতে, কারণ 1660 পরে যদি আপনার বাজেট থাকে 3050, তাহলে কিন্তু 3050-তে না যেয়ে আপনার 3060-তে যাওয়া অনেক অনেক বেটার হবে। আর যদি বাজেট কম থাকে তাহলে কিন্তু অবশ্যই 28,500 টাকা দিয়ে আপনাকে এই 1660 গ্রাফিক্স কার্ডটি নেওয়া উচিত, কারণ এটি একটি মার্কেটের বেস্ট একটি গ্রাফিক্স কার্ড। অবশ্যই 1660 সুপার যেটা সেটা নেবেন, 1660 না, 1660 Tiও না, 1660 সুপার যেটা, সেই গ্রাফিক্স কার্ডটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। বাজারে না পেলে কিছুদিন পর পিসি বিল্ড করবেন, কিন্তু এই গ্রাফিক্স কার্ডটি ইউজ করবেন, বেস্ট একটি গ্রাফিক্স কার্ড আপনার জন্য। তো অবশ্যই আপনারা গ্রাফিক্স কার্ড কিন্তু এই পিসি বিল্ডের সাথে এটা ইউজ করবেন। আর যদি পারেন তাহলে আরেকটু হাই লেভেল ইউজ করবেন, তাহলে FPS অনেক ভালো পাবেন। আর এটাতেও অনেক ভালো FPS আপনি পেয়ে যাবেন। লাইক যদি আপনি GTA 5 এর মতো কোনো গেম খেলেন হাই রেজলিউশনে বা 1080p রেজলিউশনে, আপনাকে 100 থেকে 150 FPS খুবই আরামসে দিতে পারবে, যেহেতু প্রসেসর অনেক পাওয়ারফুল এবং গ্রাফিক্স কার্ডটা অনেক পাওয়ারফুল, খুবই সুন্দরভাবে আপনি গেমিং করতে পারবেন। আর এডিটিংয়ের বেলায় যদি আপনি এডিটিং করেন এবং রেন্ডারিং করেন, আর কি গ্রাফিক্স কার্ড যখন লাগাবেন, CPU থেকে কমপক্ষে আপনাকে 50 থেকে 60% আগে আপনার রেন্ডারিং হয়ে যাবে। জি হ্যাঁ, 50 থেকে 60% সময় আপনার কম লাগবে রেন্ডারিংয়ের সময়। যারা যারা ভিডিও এডিটিং করেন এরা সবারই জানার কথা যে রেন্ডারিং কি। আমরা যখন ভিডিওটি ক্রিয়েট করি এবং সেটাকে রেন্ডারে দেই, রেন্ডার করার সময় কিন্তু অনেক সময় লেগে যায় রেন্ডারে, এবং একটি যখন আপনি গ্রাফিক্স কার্ড লাগবেন তখনই কিন্তু বুঝতে পারবেন সেটার পার্থক্যটা। গ্রাফিক্স কার্ড লাগালে কি হয় যে রেন্ডারিংয়ের সময়টা এটা কিন্তু খুবই বেঁচে যায়, 50 থেকে 60%, কোনো সময় 70%ও টাইম অনেক কমে আসে।
তো অবশ্যই আপনারা যদি গ্রাফিক্স কার্ড ইউজ করেন, গেমিংয়ের জন্য এবং এডিটিংয়ের জন্য বেস্ট একটি গ্রাফিক্স কার্ড হতে যাচ্ছে। তো অবশ্যই আপনারা এই গ্রাফিক্স কার্ডটি ইউজ করবেন। তো এরপরে আমি র্যাম কি ইউজ করেছি। র্যাম আমি কোর্সিয়ারের ডুয়েলিস্টিক র্যাম ইউজ করেছি, 8 আর 16 জিবির র্যাম ইউজ করেছি। এখানে এই র্যামটির প্রাইস 3000 টাকা। তো 3000 মোট 6000 টাকা দিয়ে আপনি এই দুটি র্যাম নিয়ে নেবেন, কারণ এই র্যামটি আপনি ভবিষ্যতে যদি চান ওভারক্লকও করতে পারবেন এবং খুবই সুন্দর পারফরমেন্স পেয়ে যাবেন এই র্যামের মধ্যে। কোর্সিয়ার ভেগানাস LPS 8GB DDR4 এর 3200 বাজেট দুটি র্যাম স্টিক আমি ইউজ করেছি। তো এই র্যামের ব্যাপারে আর কিছু বলার নাই বললেই চলে, কারণ এখন বাংলাদেশের জাতীয় র্যাম হয়ে গেছে। এখন সবাই কিন্তু কোর্সিয়ার দিয়ে পিসি বিল্ড করছে, কারণ এটা পারফরমেন্সটা কিন্তু বাজারে যে র্যামগুলো থাকে সেই র্যামের থেকে কিন্তু এটা পারফরমেন্সটা অনেক বেটার এবং খুবই ভালো। আর কি সব র্যামেরই পারফরমেন্স বেটারই হয়, যে কোম্পানি যত ধরনের পারফরমেন্স দিতে পারে, কিন্তু কোর্সিয়ার কোম্পানির এই র্যামটা বাজারে খুবই ভালো চলছে, কারণ এর পারফরমেন্স এবং এটা ওভারক্লকিং খুবই সুন্দরভাবে করা যায়। তো আপনারা যারা ভবিষ্যতে ওভারক্লকিং করার চিন্তা করছেন, যে র্যামটাকেও ওভারক্লকিং করবেন প্রসেসরের সাথে, তাহলে অবশ্যই আপনারা এই র্যামটি নিয়ে নেবেন। র্যাম ডুয়েলিস্টিক র্যাম নেবেন, অবশ্যই 8GB 16GB র্যাম নেবেন। আপনার টাকা থাকলে আরও বেশি নিতে পারেন, কিন্তু 8GB র্যাম নেবেন না, অবশ্যই 16GB র্যাম নেবেন। আর যদি আপনি G-Skill ট্রেডেন্সের কোনো সিরিজের একটি র্যাম নিতে পারেন, দুটি র্যাম নিতে পারেন, তাহলে তো আরও বেটার হয়, কারণ G-Skill যে ট্রেন্ডসের যে সিরিজটা আছে সেই সিরিজের র্যামগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে, 8GBও থাকে। কিন্তু এই র্যামের মধ্যে কোনো 8GB পেয়ে যাবেন না, কালো কালারের হিটসিং সহ একটি র্যাম পেয়ে যাবেন আপনি। তো খুবই ভালো একটি র্যাম এবং ভালো পারফরমেন্সও আপনি পেয়ে যাবেন এখান থেকে। তো এই ছিল র্যাম, আমি ডুয়েলিস্টিক 16GB র্যাম ইউজ করেছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন, কিন্তু কমাবেন না, 16GB রাখবেন, 8 16GB দুইটি স্টিক ব্যবহার করবেন। তো এই ছিল র্যাম। এবং এখন আসি পাওয়ার সাপ্লাই। আমি পাওয়ার সাপ্লাই কি ইউজ করেছি। পাওয়ার সাপ্লাই অবশ্যই আপনারা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ইউজ করবেন। দেখা গেল যে আপনারা ব্র্যান্ডের ভালো জিনিস চুজ করেছেন এবং লাস্টে এসে পাওয়ার সাপ্লাই চুজ করার সময় একটি নর্মাল পাওয়ার সাপ্লাই নিয়ে নিলেন, কোনো ব্রোঞ্জ সার্টিফাইড নাই, কোনো হোয়াইট সার্টিফাইড, কোনো গোল্ড সার্টিফাইড নাই, তাহলে এইসব পাওয়ার সাপ্লাই নেওয়া থেকে না নেওয়াই ভালো আমি মনে করি, আর কি পিসি বিল্ড না করাই ভালো আমি মনে করি। কারণ যখন আপনার পাওয়ার সাপ্লাইটি নেবেন, পাওয়ার সাপ্লাইটি ভালো হবে, আপনার কম্পোনেন্টকে সম্পূর্ণ পাওয়ারটিসে ডেলিভার করতে পারবে, তাহলে আপনার পিসিটি, আপনার প্রসেসরটি, আপনার গ্রাফিক্স কার্ডটি সব কিছু কিন্তু সুন্দরভাবে কাজ করবে এবং ফুল পারফরমেন্সে কাজ করবে, ফুল পাওয়ারে কাজ করবে। আর যখন আপনার পাওয়ার সাপ্লাই অনেক দুর্বল হবে, আপনার পিসি কিন্তু দুর্বল হবে, আপনার প্রসেসর কিন্তু ভালোভাবে রেন্ডারিং করতে পারবে না, গ্রাফিক্স কার্ডও কিন্তু ভালোভাবে কাজ করতে পারবে না, ফুল পারফরমেন্সটা তার দিতে পারবে না। তো অবশ্যই পাওয়ার সাপ্লাই চুজ করার সময় অবশ্যই ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই এবং কমপক্ষে 80+ ব্রোঞ্জ যাতে থাকে এরকম একটি পাওয়ার সাপ্লাই ইউজ করবেন। তো আমি ইউজ করেছি এনটেকের একটি পাওয়ার সাপ্লাই, 550 ওয়াটের 80+ ব্রোঞ্জ পাওয়ার সাপ্লাই এখানে আমি ইউজ করেছি, এবং এটির কিন্তু ওয়ারেন্টি আপনি 5 বছরের পেয়ে যাবেন, এই জন্য আমি এই পাওয়ার সাপ্লাইটি ইউজ করেছি। এটা ওয়ারেন্টি এখানে দেখতে পাচ্ছেন যে 5 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, আপনার এখানে 5 বছরের ওয়ারেন্টি এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে পেয়ে যাবেন। খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর আপনার যদি কোনো পছন্দের পাওয়ার সাপ্লাই থাকে তাহলে সেটা ইউজ করতে পারেন, কিন্তু আপনি চাইলে এই পাওয়ার সাপ্লাইটি ইউজ করলে এখানে কম্বো প্যাকের মধ্যে এটা পড়বে, ঠিক আছে। তো এখন আসা যাক এসএসডিতে। আমি এই পিসি বিল্ডে এসএসডি কি ইউজ করেছি। আমি এই পিসি বিল্ডে এইচপি কোম্পানির বাংলাদেশের জাতীয় এসএসডি, এইচপি কোম্পানির HP EX 900 NVMe এসএসডি, 500GB একটি এসএসডি NVMe এসএসডি ইউজ করেছি। আপনারা যখন এসএসডি নেবেন অবশ্যই কিন্তু NVMe M.2 এটা দেখে নেবেন। এই NVMe M.2 এর স্পিডগুলো কিন্তু অনেক ভালো হয়, রিড রেট এবং রাইট রেট স্পিডগুলো কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো এখানে যদি আমি রিড রেট এবং রাইট রেট দেখি তাহলে এখানে আপনারা দেখতে পারবেন, যে রিডের স্কোর আছে 2100 MBPS এবং রাইটের আছে 1300 MBPS, যেটা কিনা খুবই ভালো একটি স্পিড, এবং আপনার পিসিকে শাটডাউন করতে বা পিসি চালু করতে বা কোনো অ্যাপ ওপেনিং ক্লোজিং যে কোনো ধরনের কাজ ইজিলিভাবে এবং খুবই দ্রুতভাবে করে দিবে এই এসএসডিটি। আর যদি আপনি কোনো স্যামসাংয়ের এসএসডি নেন 9070 ইভো প্লাস বা 9080 এরকমের যদি কোনো এসএসডি নেন তাহলে তো এর থেকেও দ্বিগুণ পারফরমেন্স পাবেন।
তো চয়েস আপনার, আপনি কীরকম পারফরমেন্স চান। কিন্তু এখানে এসপির এই এসএসডিটির মাধ্যমে আপনি ভালো পারফরমেন্স পেয়ে যাবেন, খুবই দ্রুত পারফরমেন্স পেয়ে যাবেন। এবং এটার প্রাইসটি আছে 4100 টাকা। 4100 টাকার মধ্যে এই এনভিএমই এসপির এসএসডিটি আপনি পেয়ে যাবেন, যেটার ওয়ারেন্টি আপনি 3 বছরের এখানে পেয়ে যাবেন। ওয়েবসাইটে এখানে দেওয়া আছে 3 বছরের ওয়ারেন্টি এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন। তো খুবই ভালো একটি এসএসডি। আপনারা অবশ্যই যদি 500 জিবি কোনো এসএসডি নেওয়ার চিন্তা থাকে তাহলে এই এসপি কোম্পানিটা নেবেন। আর যদি আরও বাড়াতে চান, আপনার যদি আরও বেশি স্টোরেজের প্রয়োজন হয় তাহলে স্যামসাংয়ে দেখতে পারেন, বা আরও অনেক কোম্পানি আছে সেগুলো দেখতে পারেন। 1 টিবির এসএসডি এনভিএমই এসএসডি পাওয়া যায়, সেটাও আপনি দেখতে পারেন। তো আমার কাছে এটা বেটার লেগেছে, এই জন্য আমি এটাই দেখালাম আপনাদের। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই এসএসডিটি। তো এখন আসা যাক সবার লাস্টে ক্যাচিং। তা আমি এখন একটা কথা বলে নিই, ক্যাচিং যার যার পছন্দে কেনা উচিত, কিন্তু এটা যেহেতু একটু কম্বো প্যাকেজ এই জন্য আমি আপনাদের ক্যাচিংটি দিয়ে দিচ্ছি। এবং ক্যাচিংটি খুব ভালো একটি ক্যাচিং আমি দিচ্ছি, যদি পছন্দ হয় তাহলে আপনারা এই ক্যাচিংটি ইউজ করতে পারেন। এবং ক্যাচিংটির দামও মোটামুটি কমই আছে। তো ক্যাচিংটি ইউজ করেছি এনটেকের AX20 মিড টাওয়ারের গেমিং কেস। মাথায় রাখবেন, এনটেকের AX20 মিড টাওয়ারের গেমিং কেস ইউজ করেছি। এটার প্রাইস কিন্তু 2700 টাকা দেওয়া আছে। তো খুবই একটি গেমিং কেস, এখানে দেখতে পাচ্ছেন সামনে দিয়ে ম্যাশ আছে। এই ম্যাশ থাকার কারণে আপনার এয়ার ফ্লোটা কিন্তু অনেক ভালো হবে। এবং পিছে সকল ধরনের আপনি উপরে সকল ধরনের পোর্টের সিস্টেমগুলো পেয়ে যাবেন। এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। উপরে একটি ম্যাশের সিস্টেম আছে, উপরে দিয়ে আপনি এয়ার ফ্লো হবে ভালো, এখানে এয়ার কুলিং করতে পারবেন আপনার। আর পিছেও কিন্তু একটি ফ্যান লাগানোর সিস্টেম আছে। এখানে সামনে প্রি ইনস্টল 3টি ফ্যান আপনি পেয়ে যাবেন, এবং পিছে আরেকটি যদি RGB ফ্যান লাগিয়ে নেন তাহলে 4টি ফ্যান দিয়ে আপনার মোটামুটি ভালো কুলিং হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। এবং এই ভিডিওগুলো যে কম্পোনেন্ট আমি ইউজ করেছি এই ভিডিওর মধ্যে যতগুলো এখন কম্পোনেন্টগুলো দেখালাম, তো সব কম্পোনেন্ট যদি আপনি একবারে হিসাব করেন তাহলে আপনার যে দামটা আসবে 88,398 টাকা। জি হ্যাঁ, মানে 88,400 টাকার মতো আপনার প্রাইসটা আসবে। কিন্তু আপনি যদি এখন টেকল্যান্ডে দেখেন, টেকল্যান্ড কোম্পানিতে দেখেন, আমি যে ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, মাল্টিপ্ল্যানেট টেকল্যান্ডের শোরুম আছে, তো ওখানে যদি যান আপনি এই কম্বো প্যাকটি কিনেন তাহলে কিন্তু আপনি এই 88,894 টাকার জিনিস 84,500 টাকায় পেয়ে যাবেন। আপনার সেভ হচ্ছে 3,900 টাকার মতো, 3,900 টাকার মতো এখানে আপনার সেভ হয়ে যাবে যদি আপনি এই কম্বো প্যাকটি নেন। সাথে তো আপনি ওয়ারেন্টি পাচ্ছেনই, আর র্যামের ওয়ারেন্টিও আমি বলিনি। র্যামের ওয়ারেন্টি কিন্তু সবসময় লাইফ টাইম থাকে, এটা সবাই জানেন। যতদিন পর্যন্ত সেই ব্র্যান্ডের র্যাম থাকবে ততদিন পর্যন্ত সেটার ওয়ারেন্টিটা থাকবে, আপনি যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন। তো অবশ্যই আপনি যদি এরকম কোনো গেমিং পিসি বিল্ড করতে চান যেটার মধ্যে আপনি সকল ধরনের গেমিং ইজিলি 1080p-তে খেলতে পারেন, 60 FPS প্লাস চান সব সময়ের জন্য, তাহলে আপনি এই পিসি বিল্ডটি করতে পারেন, এই ইন্টেল পিসি বিল্ডটি করতে পারেন। আপনার জন্য অনেক বেটার হবে এই পিসিটি। তো এই ছিল আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন। তাহলে এতে করে কি হবে, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে খুবই তাড়াতাড়ি, এবং আপনি দেখে নিতে পারবেন আমার ভিডিওগুলো। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। পিসি বিল্ডের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানিয়ে যাবেন। আর যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে, আপনার যদি কোনো পছন্দের পিসি আপনি বিল্ড করতে চান, আমার এই চ্যানেলে বিল্ড করাতে চান, আপনি কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে দ্রুততার সাথে আমি সেই ভিডিও বানিয়ে আপনার কাছে হাজির হয়ে যাব। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলের সঙ্গে থেকে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। চ্যানেল নতুন, কিছুদিন আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্টের জন্য অবশ্যই সাপোর্ট করবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।